নারীরে করিলে সৃষ্টি দিলে হায় বিধাতা নারীরে করিলে সৃষ্টি দিলে হে অনেকদিন পর দেশে ফিরে কেমন আছো হে বিপ্রদা? ভালো আছি গো কর্তা বাবু, ভালো আছি। আচ্ছা, ইনি বুঝি বৌমা? হ্যাঁ, এই আমার বড় বৌমা। বাহ, খুব সুন্দর হয়েছে। যাই ও পাড়া থেকে ঘুরে এসে মায়ের হাতে খেয়ে তবেই আমি যাবো। হায় বিধাতা করিলে সৃষ্টি দিলে হে কি হলো? আসবে না? আমার বড় অভিমান হয়েছে। ওরে পাগলি মেয়ে, বাবার ঘর কি অভিমান করে থাকতে আছে রে? ওরে, আমি এতক্ষণ অভিনয় করেছি, আমি তোকে যা বলেছি সবই আমার মুখের কথা, অন্তরের কথা নয়। বাবা, চুপ কর মা। আরে আমি সব সহ্য করতে পারি, কিন্তু তোর চোখের জল আমি সহ্য করতে পারি না। আমি তো জানি প্রতিনিয়ত তোকে লাঞ্ছনা
ডাকে তুই অভিশাপ দে মা, না বাবা, তুই অভিশাপ দে মা, তুই ঠাকুর, ঠাকুর, দুঃখ যখন তুমি আমাকে দিয়েছো, এই দুঃখ সহ্য করার শক্তি তুমি আমাকে দাও। কি ব্যাপার? শেষে আমাকে ছেড়ে ওই ঠাকুর দেবতাকে ডাকছো, শেষে গিরোত্যাগ করে সন্ন্যাসিনী হবে নাকি? জানি না, তাহলে তো খুব ভালোই হতো। কেন প্রিয় কেন? আমাকে বুঝি তোমার স্বামী হিসেবে পছন্দ হয়নি? যাও, আমি তাই বলেছি নাকি কখনো? তাহলে কেন তুমি সন্ন্যাসিনী হবে? বলো, তুমি কি জানো না তোমার এই সুন্দর মুখখানা আমি দেখতে না পেলে আমার মনটা ছটফট করে? তুমি কি জানো না তুমি ছাড়া এই পৃথিবীতে এই জীবনে আমার আর কে আছে? স্বামী, কে আছে জীবনে যদি তুমি না থাকো পাশে মরহমে, কে আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে মরহমে, কে আছে জীবনে আমার। তুমি ছায়া আমি কায়া, একই রূপে সরো। তুমি সোনার বাঁশি, আহাতে তুমি ছায়া আমি কায়া, একই রূপে সরো। তুমি সোনার বাঁশি, আহা দিয়ে পড়ো। তুমি আমার, তুমি আমার, তুমি আমার। জীবনে মরণে কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে কি আছে জীবনে আমার। তুমি আছো সব কাছে জীবনে আমার, তুমি নয় কিছু নাই কথার পাহাড়। তুমি আছো সমাজে জীবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারে বাহার। তুমি আমার তুমি মোর, তুমি আমার তুমি মোর, জীবনে মরণে কি আছে জীবনে আমার, তুমি না থাকো পাশে মরণে কি আছে জীবনে আমার।
ছায়ায় আমি কায়া একই রূপে শহর তুমি সোনামি বাসি আহা কি অবহর তুমি ছায়ায় আমি একই রূপে সরো তুমি সোনালি বাসি আহা কি অপূর্ব তুমি মন জীবনে মরহরে কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো মরহরে কি আছে জীবনে আমার তুমি না থাকো পাশে মরহরে কি আছে জীবনে ছাড়ো ছাড়ো এক্ষুনি কেউ দেখে ফেলবে মেয়েদের এটাই আছে সজাত ধর্ম গায়ে হাত দিলে অমনি লজ্জাবতী লতার মতো গিয়ে পড়বে যে কেউ দেখতে পাবে। আরে বাবা, আমি তোমার স্বামী, আমি যদি তোমার গায়ে হাত দিই সেটা যদি লোকে দেখে, এখানে লজ্জার কি আছে বলতে পারো? একদমই বুঝবে না এই ওষুধের শিশিটা এখানে পড়ে আছে কেন এগুলো চোখ করে দাঁড়িয়ে কারণ উত্তর দাও ভৈরব কাকাকে তোমাকে ওষুধ ভৈরব কাকা আমাকে ওষুধ দিয়েছিল দিয়েছিল না হ্যাঁ ঠিক আছে আমি বুঝতে পেরেছি আমার মা বোধ হয় আমার মা বোধ হয় ওষুধটা তোমাকে খেতে দেয়নি তুমি যা ভাবছো ঠিক তা নয় মানে ওষুধটা খেতে গিয়ে আমার হাত থেকে পড়ে গেছে। একদম থাক। আমার কাছে তুমি আর চাপা দিও না। আমি জানি মা তোমাকে মোটেও সহ্য করতে পারে না। তুমি যে বাড়ির বউ, এই সংসারের মধ্যে তোমার ন্যূনতম অধিকার বলতে কিছু আছে, মা সেটা মানতে চায় না। সব সময় তোমাকে কুকথা কথা বলতে পারলে মা নিজেকে ধন্য বলে ভাব করে। না গো না তুমি বিশ্বাস করো মা আমাকে খুব স্নেহ করে বুকে হাসি আর বুকে ব্যথা আর কতদিন তুমি চাপা দিয়ে রাখবে বলতে পারো সরপানি জানো ছোটবেলা থেকে আমি এতটুকু মায়ের ভালোবাসা স্নেহকে জিনিসটা পাইনি একটুখানি মায়ের ভালোবাসার জন্য একটু আদরের জন্য আমি মায়ের কাছে বারবার চলে গেছি কিন্তু মা আমাকে সতীনের ছেলে বলে না করে দুধ দৌড় করে তাড়িয়ে দিয়েছে আমি তো তাকে কখনো বিমাতা বলে তাকে অশ্রদ্ধা করিনি আমরা সব সময় আমার পুষ্পাঞ্জলি আমার মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দিয়েছি তুমি তোমার কর্তব্য করেছো কিন্তু আমিও তো মানুষ আমিও তো রক্ত মাংসে গড়া একটা মানুষ দিনের পর দিন যেভাবে আমাকে অত্যাচার তো হয়েছে আজ তোমাকে আমার জীবনের সঙ্গে জড়িয়েছে বলে তোমাকেও তেমনি করে অত্যাচারিত হতে হবে সরকারে কিন্তু এবারের বড় পুত্রবোধ আমি তো তোমাকে সে কথা বলিনি যে তুমি তাকে সবসময় মাথায় তুলে রাখো শুধু তোমার কাছে আমার বিনতি মা তুমি আমাকে যত খুশি অপমান করো যত খুশি আমাকে রাজ্য লাগাও আমি তোমার পায়ে ধরে বলছি মা তুমি কখনো আমার কষ্ট তাকে দিও না লজ্জা বলে কিছুই নেই তোর সমস্ত মনুষ্যত্বকে ওই স্ত্রীর পায়ে জলান জ্বালে দিলি কি দিনকাল এলো কি দিনকাল এলো মা বাবা মাধু
যা ভাববার অনেকদিন আগেই আমার মা ফেলে দিয়েছে। আজ আমার জীবনের সঙ্গে তোমার জীবনটা জড়িয়েছি বলে মার কাছে তোমাকেও অপমানিত হতে হচ্ছে, কটু কথা শুনতে হচ্ছে। কিন্তু আমি তো কখনো তাকে বিমাতা বলে অশ্রদ্ধা করে দূরে সরে যায়নি। সবসময় আমার মায়ের ভালোবাসা, আমার শ্রদ্ধার্ঘের পুষ্পাঞ্জলি আমার মায়ের পায়ে আমি অর্পণ করেছি। কিন্তু আমি তো আর পারছি না সরকারি, আমি পারছি না। কেন যে পারছি না তা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। আমি তোমাকে বোঝাতে পারবো। আজ আমার জীবনের সঙ্গে তোমার জীবনটাকে জড়িয়ে তোমার জীবনটাকে আমি দুঃখের সাগরে ভরিয়ে দিয়েছি সর্বারে। আমি সহ্য করতে পারছি না সর্বারে, আমি সহ্য করতে পারছি না। স্বামী